আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি হার্ড ডিস্ক নিয়ে একটু এক্সপেরিমেন্ট করে দেখাবো। ভালো হইতেও পারে, নাও হইতে পারে। তো এইখানে দেখতে পাচ্ছেন দুইটা ল্যাপটপের হার্ড ডিস্ক। তো হার্ড ডিস্ক দুইটা ডিটেক্ট করে না। তো আমি আপনাদের দেখাচ্ছি। এটা আমার হচ্ছে হার্ড ড্রাইভ কানেক্ট দিচ্ছি। এক হাত দিয়ে ভিডিও করার সমস্যা হচ্ছে। তো আমি ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি, হার্ড ড্রাইভ কানেক্ট দিছি ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছে। দেখেন এইখানে আমার হার্ড ডিস্ক 4টা ড্রাইভ আছে, 1 2 3 4। এখানে কিন্তু শো করে নাই হার্ড ডিস্কটা। এবং আমি ডিভাইস ম্যানেজারে যে দেখাচ্ছি আপনাদের ডিভাইস, এই জন্য মাই কম্পিউটারের ডিভাইস ম্যানেজার রাইট বাটন ক্লিক করে ডিভাইস ম্যানেজারে যাব। এখানে ডিস্ক ম্যানেজার আছে, ডিস্ক ম্যানেজমেন্ট। আমি ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করলাম। দেখেন এইখানে আমার দুইটা হার্ড ডিস্ক আছে কিন্তু, এবং দুইটা হার্ড ডিস্কের একটা আমার এসএসডি এবং একটা সিডি রমের ওইখানে আপনার ক্যাডি দিয়ে লাগানো আছে। তো আমি এখান থেকে এই যে আবার দেখানোর জন্য আমি হার্ড ডিস্ককে আবার খুলে ফেলতেছি। দেখেন খুলে ফেললাম। এখনও কিন্তু আমার ল্যাপটপে যে হার্ড ডিস্ক আছে সেই হার্ড ডিস্কই আছে। তো আমি যখন এটা কানেক্ট দিলে ওইখানে আমার শো করার কথা। দেখেন এখানে আমার এই ডিস্ক 2 শো করার কথা এখানে, কিন্তু ডিস্ক 2 শো করতেছে না। তো আমরা এখন এটা নিয়ে একটু গবেষণা করে এটা ভালো হইতেও পারে, নাও হইতে পারে। তো আমি এই জন্য এই যে এই হার্ড ডিস্কটার, আচ্ছা আমি এটা খুলে ফেলার পর এখন আপনাদের দেখাচ্ছি। তো এরকম দুইটা হার্ড ডিস্কই আমার এখানে শো করে না। তো আমি এই হার্ড ডিস্কের এই যে ব্যাক পার্টে যে স্টিকার ছিল, স্টিকার খুলে ফেলেছি। কারণ এই স্টিকারের নিচে একটা স্ক্রু থাকে, এটা দেখা যায় না। এই জন্য আমি দুইটা কিন্তু সেম হার্ড ডিস্ক, দুইটা একই ধরনের হার্ড ডিস্ক, একই মানের, একই সব কিছু। তো আমি এই হার্ড ডিস্কের এই যে স্টিকার খুলে ফেলছি। দেখেন খুলে ফেলার পরে আমি স্ক্রুগুলো খুলবো। তো এই জন্য আমার স্টিকার খোলা লাগছে, কারণ এই সব স্ক্রুগুলো খুলতে স্টিকারের নিচে থাকে, তো এই জন্য দেখা যায় না। যেমন এই যে এটার কারণে আমি এটা টের পাইছি যে এইখানে স্ক্রু আছে, কিন্তু আপনি বেসিক্যালি দেখতে গেলে এটা টের পাওয়া যায় না। এই কারণে আমি এই স্টিকারটা তুলে দেখে নিছি আর কি। তো আমি এখন খুলতেছি স্ক্রুগুলো খুলে আপনাদের দেখাচ্ছি এটা আসলে ভালো হবে কি হবে না। তো হার্ড ডিস্কের অনেক সময় দেখা যায় যে ডিটেক্ট না করার পিছনে যে সার্কিট আছে, এই সার্কিট দায়ী থাকে। তো আমি প্রথমে কি করব, এই সার্কিটগুলো খুলে সার্কিটগুলো পরিষ্কার করে দেব। পরিষ্কার করে এই ইন্টারচেঞ্জ করে লাগাবো। যেহেতু আমাদের একই ধরনের হার্ড ডিস্ক, আমি এটাতে এটা লাগাবো, এটাতে এটা লাগাবো, তাহলে বোঝা যাবে যে আসলে সার্কিট নষ্ট কিনা। তো আমি স্ক্রুগুলো খুলে ফেলি। আগের থেকে স্ক্রু কিছু খুলে রাখছি, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, এই কারণে আগের থেকে স্ক্রু কিছু খুলে রাখছি। তো দুইটাই নষ্ট হার্ড ডিস্ক, দুইটাই ডিটেক্ট করে না। তো ডিটেক্ট না করলে মূলত এই সার্কিটের কানেকশন পাচ্ছে না, এই জন্য হয়। আবার আরেকটা কারণ হইতে পারে, নর্মালি ভিতরে যখন ব্যাড সেক্টর পড়ে কোনো ডিস্কে, ব্যাড সেক্টরটা আস্তে আস্তে বেড়ে গেলে তখনও নট ডিটেক্ট আসতে পারে। আবার হচ্ছে ভিতরে হেডের সমস্যা হলেও, যে লেজার আছে ওই লেজারের হেডের সমস্যা হলেও
এরকম হয়। তো আমি স্ক্রুগুলো সম্পূর্ণ খুলে নেব, কিছু খুলে রাখছিলাম যাতে ভিডিও লম্বা না হয়। তো এখন আমি স্ক্রুগুলো খুলে নিলাম এবং আমি সার্কিটটাকে আলাদা করছি। সার্কিটটা এইখানে এক্সট্রা একটা জিনিস থাকে যেন শর্ট সার্কিট না হয়, আমি ওটা রেখে দিলাম। এখানে আর একটা স্ক্রু রয়ে গেছে। তো এক হাত দিয়ে করতে একটু সমস্যা হচ্ছে, এই কারণে সঠিকভাবে অনেক সময় ক্যামেরা অন্যদিকে থাকলে বুঝে নেবেন। তো আমি এটারও স্টিকার আলাদা করে দিলাম। তো এইখানে দেখেন খেয়াল করে, এইখানে এই যে কিছু আছে, এখানে কিছু পিন আছে। এই পিনগুলোতে অনেক সময় কার্বন জমে গেলে এই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে পিনগুলোতে অনেক সময় কার্বন জমে গেলে এরকম হয়। এবং এখানে অনেকগুলো পিন আছে, দেখেন এই পিনগুলোতেও কার্বন জমলে হয় এরকম। তো এইখানে এই পিনগুলো মূলত এই যে এখানকার এই যে পিনগুলো এইখানে এসে লাগে। তো এইখানকার এই পিনগুলো এই যে আরও কাছ থেকে দেখায়, এই পিনগুলোতে ময়লা জমে তখন ঠিকমতো কানেক্ট পায় না এই সার্কিটের এই পিনগুলোর সঙ্গে। এই যে এই পিনগুলো কানেক্ট পায় না, তখনও এরকম সমস্যা হতে পারে। এবং এইখানেও কিছু পিন আছে, এই পিনগুলো এখানে কানেকশন না পেলে এরকম সমস্যা হয়। তো এই জন্য আমি সার্কিটটাকে পরিষ্কার করে নেব। তো সার্কিটটাকে পরিষ্কার করার জন্য আমি ব্রাশের ভিতরে সামান্য পেট্রোল নেব। এই ব্রাশের ভিতরে সামান্য পেট্রোল লাগাই এখান থেকে পরিষ্কার করে দেব। এবং এইখানে পরিষ্কার করে দেব, এখানেও আমি পরিষ্কার করে দেব, এখানেও পরিষ্কার করে দেব। এইভাবে আমি চারোটা সার্কিটই পরিষ্কার করে নেব পেট্রোল দিয়ে। পরিষ্কার করে দেব। এখন আমি এই সার্কিটকে ইন্টারচেঞ্জ করে দেখব আসলে ডিটেক্ট করে কিনা। আমি দুইটারই সার্কিট ইন্টারচেঞ্জ করব। তো এইটা কিন্তু এই সার্কিটের ছিল, আমি এটা এই সার্কিটে লাগাবো। এবং এইটা কিন্তু এই সার্কিটের ছিল, আমি এটা এইখানে লাগাবো। তো আমি পরিষ্কার করা শেষ, এই সার্কিটগুলো আবার লাগাই দেবো। লাগিয়ে দিয়ে আপনাদের আমি স্ক্রুগুলো লাগানোর পরে আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা, আমি স্ক্রুগুলো লাগিয়ে ফেলছি, দেখেন স্ক্রুগুলো দুটারই লাগিয়ে ফেলছি। তাহলে আমি এখানে কি করলাম, এই সার্কিটটা পরিষ্কার করলাম এবং হার্ড ডিস্কের পিনগুলো পরিষ্কার করলাম এবং সার্কিট ইন্টারচেঞ্জ করে দিলাম। তো দেওয়ার পরে আমি আবার এটাকে কানেক্ট দেব, ল্যাপটপের সঙ্গে আবার কানেক্ট দিলাম। কানেক্ট দেওয়ার পরে হার্ড ডিস্ক চলতেছে। তো এখনও আমার হার্ড ডিস্কটা শো করে নাই। দেখেন এইখানে আমার দুইটা হার্ড ডিস্কই আছে এবং তিনটা হার্ড ডিস্ক শো করে নাই। এবং এখানে আমার 4টা ড্রাইভ ছিল, এই 4টা ড্রাইভই আছে, কোনো এক্সট্রা ড্রাইভ শো করে নাই। তার মানে আমার হার্ড ডিস্কটা পায় নাই। তো এতে করে আমরা কি বুঝলাম, এই সার্কিট দুইটা ঠিক আছে, এর ভিতরে কোনো গড়বড় হয়েছে। তো আমি এখন এই সার্কিটটা লাগায় এই হার্ড ডিস্কটা লাগায় আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখন এই পাশে হার্ড ডিস্কে কানেক্ট দিছি। কানেক্ট দেওয়ার পর আমি আবার স্ক্রিনে ফিরে আসলাম, ফ্ল্যাশ অফ করে দিই। আচ্ছা, ফিরে আসার পরে শব্দ করতেছে খুব, হার্ড ডিস্কটা কট কট করে শব্দ করতেছে খুব। তো এইখানে কিন্তু এখনও শো করে নাই। তো এতে বোঝা গেল যে আমার হার্ড ডিস্কের সার্কিটে কোনো প্রবলেম হয় নাই। তো এখন আমি কি করব, অপর পাশের কভারগুলো খুলে এই পাশের স্ক্রুগুলো খুলে আমি ভিতরের প্রথমে দেখব কি সমস্যা। যদি সমস্যা বেশি হয় তাহলে আমি এই হার্ড ডিস্কের ডিস্কগুলো ইন্টারচেঞ্জ করে দেখব কোনো ব্যাক সেক্টর কিংবা কোনো সমস্যা আছে কিনা। তো আমি স্ক্রু খোলার পরে আবার ফিরে আসতেছি, এই স্ক্রুগুলো খুলে তারপরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি হার্ড ডিস্ক দুটাই খুলে ফেলেছি। এটা এইভাবে ছিল, দেখেন এটা এইভাবে ছিল। আমি স্ক্রু খুলে এভাবে আলাদা করছি, সেম এটারও স্ক্রু খুলে আমি এভাবে আলাদা করে রাখছি। এখন আমরা দুটাকেই কম্পিউটারের সাথে লাগিয়ে দেখব যে আসলে কাহিনীটা কি। তো আমি সংযোগ দিচ্ছি। এক হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, আমি একটু পালস করে তারপর আবার দিচ্ছি। তো দেখেন এইখানে হেডটা ঠিকমতো রিড করতে পারছে না, শুধু নড়াচড়া করতেছে। তো এই হেডটা অনেক সময় হাউজে আটকে থাকে, সেই সময়ও কিন্তু এই প্রবলেম হইতে পারে। তো এটা দেখতেছি কন্টিনিউ নড়াচড়া করতেছে, তার মানে এই হেডটা আমার এই হার্ড ডিস্কটাকে রিড করতে পারতেছে না। আচ্ছা, এরপরে আমি এই পাশেরটাকে লাগিয়ে দেখব যে এই পাশেরটা আমার সচল হয় কিনা। দেখেন এটার হেড কিন্তু এটার মতোই বাড়ি পাততেছে। এটার হেডটা হাউজে আটকে ছিল, আমি ছাড়াইয়া দিছি। তারপরে এটা কিন্তু কন্টিনিউ ডিস্ক ঘুরতেছে, এই যে কন্টিনিউ ডিস্ক ঘুরতেছে, বাট এখনও কিন্তু শো করে নাই এখানে। তো আমি এখন সংযোগ খুলে দিয়ে আবার নতুন করে কানেক্ট দিয়ে দেখি কি অবস্থা। আসলে এগুলো যেখানে ধুলাবালি নাই সেই সমস্ত জায়গায় খোলার কথা। তো আমি আপনাদের দেখানোর জন্য এই জায়গায় খুলছি, এবং স্পেশাল টুলস দিয়ে খুলতে হবে, এগুলো টুলস দিয়ে আসলে খোলা ঠিক না। তো এটা হেডটা যে হাউজে আটকে আছে, আমি আবার এটাকে সরাই দিচ্ছি, দেখি কি করে। আচ্ছা, এখন আমরা এই ডিস্কটা ইন্টারচেঞ্জ করে আবার ফিরে আসতেছি। তারপরে আমরা লাস্টে এখনও কিন্তু শো করে নাই, ডিস্ক চেঞ্জ করছি। আসলে এইভাবে হার্ড ডিস্ক ঠিক করা যায় না। তবে মাঝখানে একবার শো করছিল, কিন্তু পরবর্তীতে আবার ডিসকানেক্ট করাতে আর শো করে নাই। তো এইভাবে হার্ড ডিস্ক আসলে রিপেয়ার করা যায় না। তো অনেকেই এরকম ভিডিও দেখায় যে রিপেয়ার করা যায়, এই সেই এরকম। আসলে রিপেয়ার করা যায়, এই জন্য একটা পরিবেশ লাগে, একদম একটা ধূলিকণাও যেখানে প্রবেশ করতে পারবে না। গ্লাস দিয়ে ঘর বানিয়ে নিতে হয় এবং হাতে হ্যান্ড গ্লোভস পরে সুন্দর করে
পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্পেশাল টুলস আছে, এগুলোর মাধ্যমে সার্কিট এবং ডিস্ক একই ধরনের হলে ইন্টারচেঞ্জ করে অনেক সময় আসে, অনেক সময় আসে না। এইভাবে অনেকে ডাটা রিকভারিও করে থাকে। তো আমি জাস্ট আপনাদের জানার জন্য এটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।